আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার ব্রয়লার মুরগির খামার। আমার ব্রয়লার মুরগির খামারটি এখন বর্তমানে শীতকালে পড়েছে। শীতকালে এদের রুমের তাপমাত্রা বাড়ানোর জন্য আমি 200 ওয়াটের বাল্ব ব্যবহার করেছি। এদেরকে অটো নিপল ড্রিঙ্কারের মাধ্যমে পানি খাওয়ার সিস্টেম করে দিয়েছি। এতে আমার লেবার কস্টিং কমে গেছে। এদেরকে সুন্দরভাবে থাকার জন্য বেড করে দেওয়া হয়েছে। এদের বেডটা সবসময় ড্রাই রাখা হয়। এই যে দেখতে পাচ্ছেন, আমি বেডটি 7 ইঞ্চি উঁচা করে দিয়েছি এবং যখন এরা 3-4 দিন পর নোংরা করে ফেলে, উপরের স্তরের ময়লাগুলো আমরা বেলচা দিয়ে সরিয়ে ফেলি। এতে এখানে অ্যামোনিয়া জাতীয় কোনো গ্যাস জন্মাতে পারে না, মোরগ হেলদি থাকে। দেখেন, এই মোরগটা খুবই সুন্দর। এই যে আমার এই মুরগিগুলোর আজকে বয়স হচ্ছে 31 দিন। এই মুরগিগুলোর ওয়েট আসছে 1900 গ্রাম, 1800 গ্রাম, 2000 গ্রাম, মানে 2 কেজির কাছাকাছি। আর অল্প কিছু মোরগ একটু ছোট রয়ে গেছে, তো এদের একটু ঠান্ডা লাগছে। এর জন্য এখন বর্তমানে মুরগিগুলো খুবই ভালো আছে, সুস্থ সুন্দর পরিবেশ থাকার কারণে শীতকালেও একেবারে রোগ জীবাণুমুক্তভাবে বা বিভিন্ন ধরনের ভাইরাসের এফেক্ট থেকে অনেকটা রক্ষা করা গেছে। আমার এখানে রানীক্ষেতের আক্রমণ হয়েছিল, কিন্তু আমার রানীক্ষেতের যে সমস্যাটা ছিল, আমি এদেরকে সিপ্রোফ্লক্সাসিলিন গ্রুপের ওষুধটি খাওয়ানোর পরে এই মুরগগুলো খুবই সুস্থ হয়ে গেছে। এখন এদের গ্রুপটা ভালো আসছে। দেখেন, মুরগিগুলো সুস্থ সতেজ, ওগুলার ওয়েটটাও খুবই ভালো। যখন আর এদের কলেরার রোগটাও হয়েছিল, তখন এদেরকে স্যালাইন দিয়েছি এবং এদেরকে মেট্রোনিডাজোল গ্রুপের ওষুধ খাইয়েছি। তো এরা মোটামুটি সুস্থ হয়ে গেছে। তো আজকে এই মুরগিগুলো বিক্রি করে দেবো। এই যে আমার খামারের এই মুরগিটা হচ্ছে সবচেয়ে বড় মুরগি। এটা আমি ওজন করে দেখেছি, এটি 2 কেজি 200 গ্রাম। দেখতে পাচ্ছেন, 2 কেজি 200 গ্রাম, ঠিক আছে। এর আসলে এটি সবচেয়ে বড় মুরগি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এভাবেই মুরগি লালন পালন করতে পারেন। তাই পাইকারের সাথে যোগাযোগ করে আপনারা মুরগিগুলো সেল করে দিতে পারবেন যে কোনো সময়, সমস্যা নেই। কারণ ব্রয়লার মুরগির বাজারে সবসময় চাহিদা থাকে, 10 টাকা বেশি হোক আর কম হোক। আজকে আমি এই ব্রয়লার মুরগির বাজার মূল্য পেয়েছি 125 টাকা। তো সেক্ষেত্রে আমার ভালো রেট, কারণ এখন শীতকাল হওয়াতে কস্ট বেশি এবং খামারিরা মুরগি তোলে নেয়, এর জন্য মুরগির দামটা একটু বেশি। নইলে 105 টাকা 110 টাকা রেটটা থাকে। তো দোয়া করবেন, আর আপনারা চাইলে আধুনিকভাবে খামার পরিচালনা করতে পারেন, এতে আপনারা লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। দোয়া করি ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফিজ।